ট্রেনের কামরায় তোমার জীবন সাথী। কামরাগুলো ক্রমশ তোমাদের সাথে ছোট হতে লাগলো। আমি বটতলায় বৈশাখের প্রচণ্ড রোদ্দুরে তীব্র জ্বালা নিয়ে পুড়তে লাগলাম। আর দেখলাম ট্রেনটা সাপের মতো হাড়হীন শরীর নিয়ে কেমন বেঁকে চলে গেল। আস্তে আস্তে অনেক দূরে চলে গেল ট্রেন। আর তোমরা হয়তো তুমি এখন তোমার সাথীকে বাল্যকালের ধুলো মাখামাখির গল্প শোনাচ্ছ। হয়তো বা অনেক উপহার জমিয়ে রেখেছ, আজ তাকে দেবে অনেকটা অবাক করে। হয়তো বা নিজের হাতে তার এলোমেলো চুল চোখ থেকে সরিয়ে দিচ্ছ। আমি অপেক্ষাতেই থাকি এইভাবে, প্রতিদিন প্রতি মুহূর্ত। কখনো বটের তলায়, কখনো শান বাঁধানো পুকুর ঘাটে, কখনো তিলোত্তমা কলকাতার রেস্তোরাঁয়, কখনো বা একটা ছোট্ট এসএমএসের অপেক্ষায়। কথা ছিল কালবৈশাখী ঝড়ে আমি যখন ভীষণ ভয়ে সমস্ত সুর ভুলে যাব, তুমি আমাকে সুর বেঁধে দেবে। শ্রাবণ আমার বড় প্রিয়। কথা ছিল শ্রাবণের বৃষ্টির প্রতিটি জলের ফোঁটা দিয়ে তুমি আমার নাম লিখবে। কথা ছিল, কথা ছিল, অনেক কথা ছিল। কথা ছিল আমাকে নিয়ে স্বপ্নের দেশে যাবে সোনার রথে চড়ে। তুমি তখনই চলে যাও ওই ট্রেনটার প্রথম কামরায় বসে তোমার সাথীকে নিয়ে। তুমি যতই অদৃশ্য হতে থাকো, ততই আমার কাছে তুমি স্পষ্ট হতে থাকো। আমি তবে কে, এর উত্তর পাইনি কখনো। দিয়েছ যতটা, নিয়েছ তার অনেক বেশি। তুমি যে আমার কপালের লিখন, লিখেছ কোনো এক অমাবস্যার ঘোর অন্ধকারে। একদিন পূর্ণিমার চাঁদের আলোয় দেখবে আমাকে, যখন আমি জেনে যাব আমি কে। শুধু ওই লাল শাড়িটা দিয়ে